আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহেল মোবাইল কেয়ারের পক্ষ থেকে আমি সোহেল আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের হাতে একটা ফোন আসছে রিয়েলমি 8 5G। এটার এই প্রবলেম দেখেন, একটা ভাই লক খুলতে গিয়ে এই প্রবলেম করছে একটা জিএসএম ভাই। আমরা এটা আজকে ফ্লাশিংয়ের মাধ্যমে সমাধান করব। তো কাজটা দেখাবো না, তবে আপনারা যদি অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করেন আমরা এটা অনলাইনে করে দিতে পারবো। ঠিক আছে, এটা অনলাইন সার্ভিসিংয়ের মাধ্যমে করে দিতে পারবো। যদি কোনো টেকনিশিয়ান ভাই এই প্রবলেমে পড়েন আমাদেরকে নক দিলে আমরা অল্প সীমিত রেটে এটা করে দিতে পারবো। আর যদি কোনো কাস্টমার হয়ে থাকেন, তারা যদি কোনো ভালো নেট কানেকশন তাদের থাকে এবং ল্যাপটপ বা পিসি থাকে, তাহলে এটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে বা একটা তথ্য দিতে পারছি। তো এই প্রবলেমে যদি কেউ পড়েন আমাদেরকে আপনারা নক দিতে পারেন, আমরা অবশ্যই সার্ভিস দেবো। এভাবে রিবুট নিতেই থাকবে যতক্ষণ না আমরা একটা ফ্লাশ করে ওকে করি। তো ইনশাল্লাহ এই প্রবলেমটা আমরা সলভ করব। তো চলেন, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে রিয়েলমি 8 5G। এটা আমাদের পাশের এক টেকনিশিয়ান ভাই আনলক করতে গিয়ে আপনার ওই ফোনটা ইমেজ ফাইল ফেল করে ফেলে দেয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই এররটা আসে, তখন এই ফোনটা আমাদের ফ্লাশ করা প্রয়োজন হয়। আমরা অনেক চেষ্টার পরেও ফোনটা ফ্লাশ করতে পারি না। তো যাই হোক, আমরা ডেট ফিক্স ফাইল দিয়ে ফ্লাশ করার পরে ফোনটা রান হয়। এই যে ফাইলটা আপলোড হচ্ছে, ঠিক আছে, এই যে ফাইলটা। তো যারা এ ধরনের প্রবলেমে পড়বেন বা কোনো নতুন জিএসএম ভাই যদি এই প্রবলেমে পড়েন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এটা অনলাইন সার্ভিসের মাধ্যমে এটা আমরা আপনাকে ঠিক করে দিতে পারবো 100% ইনশাল্লাহ। একদম 100% কাজ হবে, মানে কোনো টেনশন ছাড়াই। রিয়েলমি 8 5G RMX 3241, এটা আমরা ডেট ফিক্স করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা চাইলে এটা করে নিতে পারেন, ঠিক আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে এটা সমাধান করে দেব। তো এটা কোনো টুলে সাপোর্ট নাই, কয়েকটা টুলে সাপোর্ট আছে কিন্তু ফাইলে ফ্লাশ করলে হয় না। তো এটা আমরা অনেক প্রচেষ্টার পরে ফোনটা আলহামদুলিল্লাহ দীর্ঘ চেষ্টার পরে ফোনটা কমপ্লিট করছি। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অনলাইন সার্ভিসিংয়ের মাধ্যমে এটা ফিক্স করে দেব, ঠিক আছে। এবং এটা অবশ্যই পেইড সার্ভিস। যদি কাস্টমার হন তো সেই ক্ষেত্রে আপনার বিলটা একটু বেশি হবে, আর যদি টেকনিশিয়ান হন তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো। তো আজকে এই তথ্য দেওয়ার জন্য আসছিলাম। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, নেক্সট আপনাদের কোনো ভিডিওতে কোনো তথ্য দেওয়ার জন্য। এটা মূলত যারা জিএসএম ভাই যারা প্রবলেমে পড়েন, নতুন টেকনিশিয়ান ভাই অনেক প্রবলেমে পড়েন, সাপোর্ট পান না, তাদের জন্য আসলে মূলত এই ধরনের এই ভিডিওটা সাধারণ কাস্টমার জন্য না। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।